নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি বন্ধুরা। আজকে একটি সাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এটা কোনো রেসিপি নয়, এটা হলো একটি ডিম ভাজা। বন্ধুরা, আমি আমাদের আশেপাশে থেকে একটা রাজহাঁসের ডিম সংগ্রহ করতে পেরেছি, আর সেটাই আমি তোমাকে ভেজে করে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের পরিবারের বন্ধুরা সবাই মিলে এই রাজহাঁসের ডিমটা আমরা ভাগ করে খাবো। আর বন্ধুরা, তোমরা তো জানো যে ভাগ করে খাওয়ার আনন্দটাই কিন্তু বন্ধুরা আলাদা। এবার বন্ধুরা দেখো, আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা নিয়ে, আর ডিমটা কত বড় ছিল বলো। আর এখানে বন্ধুরা আস্তে একে একে আমি যে প্রথমে দিয়ে দিয়েছি বন্ধুরা ভাজা জিরে ও লবণ আর পরিমাণ মতন। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, আর সবশেষে দিলাম বন্ধুরা পেঁয়াজ। দিয়ে বন্ধুরা সমস্ত মশলার সঙ্গে ডিমটাকে বন্ধুরা ফাটিয়ে নিয়েছি ভালোভাবে, খুব ভালোভাবে। আর এদিকে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বন্ধুরা আমি তেলটাকে পুরো কড়াই গায়ে খুব ভালোভাবে বন্ধুরা মাখিয়ে দিচ্ছি, যাতে এর ডিমটা কড়াই গায়ে লেগে না যায়। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো পর্যন্ত রাজহাঁসের ডিম খাওনি, তোমরা অবশ্যই সংগ্রহ করে একটা খেয়ে দেখো বন্ধুরা। এমনি হাঁসের ডিমের থেকে কিন্তু বন্ধুরা রাজহাঁসের ডিম একটু দাম বেশি, কারণ যেহেতু বন্ধুরা ডিমটা অনেকটা বড়, তো তাই কিন্তু বন্ধুরা এমনি হাঁসের ডিমের তুলনায়, মানে যেখানে রাজহাঁসের ডিম একটা হবে, সেখানে কিন্তু বন্ধুরা এমনি হাঁসের ডিম তিনটে তিনটে কোনো জায়গায় বা চারটে হয়ে যাবে। কিন্তু বন্ধুরা তো কী করা যাবে, যেহেতু বড় ডিম আর খেতেও কিন্তু বন্ধুরা ভালো লাগে। তোমরা একবার সংগ্রহ করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই রাজহাঁসের ডিম ভাজাটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক ও কমেন্ট করে জানাবেন প্লিজ। দয়া করে এরকমই সাদামাটা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বন্ধুরা ক্লিক করে দেবেন। বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন ও দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার এদিকে বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখ ডিমটা কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা ডিমটাকে আমি একটা প্লেট নিয়ে নেব, প্লেটে বন্ধুরা নিয়ে নেব, ডিমটা আমি তুলে নেব। এবার একটা ছুরি দিয়ে বন্ধুরা আমি মাছ মাছ বরাবর কেটে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ডিমের মধ্যে ভেতরে যে সমস্ত পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি যে দেওয়া হয়েছে, সব কিছু খুব সুন্দরভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে যাবে। কী সুন্দর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখো একটা ছুরি দিয়ে আমি বন্ধুরা ডিমটাকে আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। দেখো বন্ধুরা, এমনিতে অনেকে বলে যে হাঁসের ডিম কিন্তু শক্ত লাগে, তো বন্ধুরা শক্ত হোক, একটু শক্ত হয় ঠিকই, কিন্তু বন্ধুরা এইভাবে সবজি বিভিন্ন রকমের এই টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে ভাজলে কিন্তু বন্ধুরা অতটা শক্ত হয় না। আর খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো ভালো লাগে খেতে। তোমরা যারা এখনও পর্যন্ত হাঁসের ডিম খাওনি, তোমরা অবশ্যই একটা বাজার থেকেও বা আশেপাশে সংগ্রহ করে নিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো কি সুন্দর দেখতে ভালো লাগছে না বন্ধুরা? দেখো।